হে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি অসাধারণ অ্যাপ্লিকেশন সম্বন্ধে আপনাদের কাছে বলবো, যে এই অ্যাপ্লিকেশনটি থেকে আপনি মনের মতন রিংটোন চুজ করে আপনার মোবাইলে রিংটোন সিলেক্ট করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটিতে প্রচুর পরিমাণে ক্যাটাগরি রয়েছে, যে সমস্ত ক্যাটাগরিতে তার মধ্যে প্রচুর পরিমাণে রিংটোন রয়েছে, এবং সেই সমস্ত রিংটোন থেকে আপনি পছন্দ করে মনের মতন রিংটোন সিলেক্ট করতে পারবেন। তো ভিডিওটি খুবই ছোট হতে চলেছে। ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানো হবে যে কীভাবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার মোবাইলে রিংটোন সিলেক্ট করতে পারবেন। তো ভিডিওটিকে স্কিপ না করে ফুল দেখার জন্য অনুরোধ রইল। আর আমি রয়েছি আপনাদের সঙ্গে শুভায়ন, আপনারা দেখছেন টেকনিক্যাল বঙ্গ এসজি। তো বন্ধুরা, এখন যে অ্যাপ্লিকেশনটি সম্বন্ধে আপনাদের কাছে বলবো সেটি হচ্ছে এই যে মোবাইলে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি রিংটোন। তো এই অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করার আগে বলে রাখি, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনি গুগল প্লে স্টোরের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন না। তো এই অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো এই অ্যাপ্লিকেশনটিকে অবশ্যই ডাউনলোড যদি আপনাকে করতে হয়, তো আমার ডিসক্রিপশান বক্সের থেকে অ্যাপটির লিঙ্ক আপনি পেয়ে যাবেন। তো আমি এখন এই অ্যাপটিতে ক্লিক করলাম। অ্যাপটিতে ক্লিক করার পরে একটি সামান্য লোডিং নেবে কয়েক সেকেন্ড। তারপরে দেখুন এই যে বাম দিকে উপরে রিংটোন বলে যে অপশানটি রয়েছে, রিংটোনে ক্লিক করলে তো এরকম একটা ইন্টারফেস সামনে চলে এসেছে। তো দেখুন এখানে নিউ বলে একটা অপশান আছে, হট 2020, তারপর ফানি আছে, তারপরে হট আছে, তারপর নোটিফিকেশান আছে, ইডিএম আছে, ফান আছে, নেচার আছে। এর মধ্যে প্রচুর পরিমাণে রিংটোন আপনি পেয়ে যাবেন। তো আমি কিছু রিংটোন আপনাদেরকে শুনিয়ে দেখাচ্ছি। হট 2020 দেখুন এরপর ফানিতে এরপরে হট থেকে শোনাচ্ছি একটা। এটা আইফোনের রিমিক্স মিউজিক রিংটোন। তারপর নোটিফিকেশান, তারপর শর্ট মেসেজ, তো এইগুলোর একদম শর্ট মেসেজ রিংটোন। এইগুলোর থেকে এর পাশে যে ইডিএম রয়েছে, ইডিএমে দেখুন বেস আছে, চিল, তারপর ফানের মধ্যে গেলে প্রচুর ফানি মিউজিক আছে। এগুলো লোডিং নিচ্ছে, এটা নেট কানেকশনের জন্য সামান্য স্লো আছে। তো এখানে নেট কানেকশন সামান্য স্লো আছে, এই জন্য এখানে এগুলো লোডিং নিতে লেট হচ্ছে। Excuse me, boss. You have a... তো এরপরে নেচার দেখতে পাচ্ছেন, নেচারের মধ্যে গেলে রয়েছে। তো প্রচুর পরিমাণে এখানে আপনি মনের মতন রিংটোন এই অ্যাপ্লিকেশনটি থেকে পেয়ে যাবেন। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রত্যেকটি ক্যাটাগরির মধ্যে প্রচুর পরিমাণে রিংটোন আপনি পেয়ে যাবেন। এইবার যদি আপনি কোনো রিংটোনকে এখান থেকে সিলেক্ট করে আপনার মোবাইলের রিংটোন হিসেবে সিলেক্ট করতে চান, তাহলে কি করবেন, যে কোনো যেটি আপনার পছন্দের মতন রিংটোন সেটির উপরে ক্লিক করবেন। সেটির উপরে ক্লিক করার পরে আপনি এই যে এই অপশানটাকে দেখছেন রিংটোনে ক্লিক করে দিলে এখানে দেখুন আস্ক করছে ডু ইউ ওয়ান্ট টু সেট দিস রিংটোন। এখানে ওকে করে দিলে আপনার ডিভাইসে কিন্তু রিংটোন হিসেবে টিকে সিলেক্ট হয়ে যাবে। তো
এই ছিল আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে এই ধরনের ভিডিও তৈরি করতে আমারও ভালো লাগবে, উৎসাহ বাড়বে। আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব না করে থাকেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে অল বাটনে ক্লিক করে দিন। আর ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার আত্মীয় পরিজনদেরকে সুস্থ রাখুন। গুড বাই।